আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শুক্রবারের ভিডিও। তো যেদিন আম্মুরা আসছে, আম্মু, ভাবি, আন্টি, তারপর খালাতো বোন, মামি, ওরা যেদিন আসছে সেদিনের ভিডিও। তো আমি আর ভাবি বের হলাম ঘুরতে। ভাবি বলতেছিল যে এদিকে চলো, চকে যাই। অনেকেই হয়তো বা ভাবতে পারেন যে অর্ধেক শুদ্ধ অর্ধেক অশুদ্ধ ভাষা। অশুদ্ধ বলতে কোনো কিছুই নেই, যেদিকে যেই ভাষা চলে। তো আমি গ্রামে যাই তো বলতে পারবো না যে আসো, চলো, এরকম করে তো বলতে পারবো না। বলতে হইব যে আয়, চল, যাই, কই, এরকম। তো এই ভিডিওটা মূলত আমার ছোট ভাইয়ের জন্য। ছোট ভাই বলছে যে তুমি শুদ্ধ ভাষায় কথা বলো, অর্ধেক অর্ধেক অশুদ্ধ ভাষায়। তো এই কারণেই বললাম যে গ্রামে যে ভাষা চলে ওই ভাষাই বলতে হইব। তো আমি আর ভাবি তো গেলাম। যাওয়ার পরে এই এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখাইতেছিলাম ভাবিরে যে আমরা এদিক দিয়ে যাই, আর এই জায়গাটা অনেক সুন্দর। তো আমরা আবার অন্য সাইড দিয়ে গেছি, মানে চকের ওই পাশ দিয়েও যাওয়া যায়, আমরা বাড়ির এই পাশ দিয়ে গেছি, কারণ এদিকে বাড়িটা অনেক সুন্দর, খেজুর গাছও আছে বাম পাশে। তো খেজুর গাছটা একটু পরে দেখাইতেছি। এই তো ছোট্ট একটা খেজুর গাছ। আগে এই খেজুর গাছ থেকে এর আগের বার যখন আমরা আসছিলাম এখান থেকে রস চুরি করে নিয়ে খাওয়া হয়েছিল, কিন্তু এবার এদিকে মানুষ থাকে যার জন্য আর চুরি করে খাওয়া হয় নাই। ওনারাই আছে। আর একটা জিনিস কি, চুরি করে বলতে কি, মানে ওনারা এমনিই দেয়, কিন্তু ওই যে না বইলা একটা জিনিস নেওয়া, এটার মধ্যে একটা আনন্দ বলে না, এরকম। তো এবারও আমরা রস খাইছি। আমার খালতো বোনের একটা ভাগিনা না ভাইস্তা যেন আছে, ও আমাদের রস এনে দিছে। কারণ ওরে আমরা দুপুরবেলা বইলা রাখছিলাম যে এবার তো রস খাওয়াইলা না, এর আগে তো রস খাওয়াইছিল। তো বলতেছিল ফুপু পাই না তো, আচ্ছা যদি পাই তাহলে আজকে আপনাদের আইনা দিব। তো রাত্রেবেলা ও আমাদের রস আইনা দিছে। তারপর সবাই মিলে খাইলাম, খুব ভাল লাগছে। এর মধ্যে এই তো ভিডিওগুলা দেখতে থাকেন, গ্রামের মানুষ কিভাবে কাজ করতেছে। ওনাদের মানে ঠান্ডা লাগার কোনো স্কোপ নাই, কারণ ওরা সারাক্ষণই কাজ করতে থাকে। তো দেখতে থাকেন ভিডিওটা। তারপরেই তো ঘুইরা বাসা চলে যেতেছিলাম, তখন আবার একটু ভিডিও করতেছিলাম। আর আমি অনেকগুলা শামুক নিয়ে আসছি। মানে আমি চাইছিলাম যে শামুকগুলা কালার করে সাজা রাখলে খুব সুন্দর লাগবে, এই কারণে আমি অনেকগুলা শামুক নিতেছিলাম। আর ভাবিও আমার কতগুলা শামুক উঠাই দিছে যে এই শামুকটা নাও, ওই শামুকটা নাও। তো আমি আবার শামুকগুলা নিতেছিলাম। আমি 8টা 9টার মতো শামুক নিছি। এই যে শামুকগুলা দেখতে খুব সুন্দর ছিল। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।